হাই বন্ধুরা, একটু রেস্ট নিতে নিতে ভাবলাম আপনাদের সাথে আমার চিজ কেক রেসিপিটা একটু শেয়ার করা যায়। চলুন দেখি নেই প্রণালী। আমার ইনগ্রেডিয়েন্টসগুলো এখানে সাজানো আছে। ব্রাউন সুগার, আপনারা চাইলে হোয়াইট সুগারও ইউজ করতে পারেন, ক্রাফটের চিজ স্প্রেড, একটা ডিম, ডাইজেস্টিভ বিস্কিট গুঁড়া করা, ভ্যানিলা এবং হুইপড ক্রিম। ফর দ্য টপিং আই এম ইউজিং স্ট্রবেরি পাই ফিলিং। হাফ লিটারের মতো দুধ আমি এখন ঢেলে দিচ্ছি। এটাকে আমি এখন ব্লেন্ড করব। আমার ইনগ্রেডিয়েন্টসগুলো এখানে রেডি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাদা আটা আছে, ডাইজেস্টিভ বিস্কুট গুঁড়া করা আছে, হুইপড ক্রিম এখানে ব্লেন্ড করা আছে, একটা ডিম, 1 কাপের মতো চিনি, 2টা চিজ স্প্রেড ছোট ছোট, একটু ভ্যানিলা, একটু স্ট্রবেরি পাই ফিলিং আর একটু তেল। আমি এখন সাদা আটার সাথে চিনিটা মিশিয়ে দেব। তারপর এখানে বাটারও দেওয়া যায়, ঘিও দেওয়া যায়। আমি এখানে ঘিটা ইউজ করলাম, বাটার দিলে আরও ভালো। সাদা আটার সাথে চিনিটা মিক্স করে দিলাম আর একটু ঘি দিলাম 2 চা চামচ। তারপর ভালো করে মিক্স হয়ে যাওয়ার পর আমি এখানে এখন চিজ স্প্রেডটা ঢেলে দেব। 2টা ছোট ছোট জার আমি এখন ঢেলে দিচ্ছি। এই হাফ কেজির মতো ক্রিম চিজটা দিয়ে দিলাম। একটা হয়ে গেল, এক একটাতে 250 গ্রামের মতো আছে, 230 গ্রামস। তারপর আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানোর পর আমি ভ্যানিলাটা দিয়ে দেব। ভ্যানিলা দিয়ে দিচ্ছি 5 ফোঁটার মতো। তারপর হুইপ ক্রিমটা দিয়ে দেব, বেশি না, অ্যারাউন্ড 3/4 কাপ দিয়ে আমি এখন একটু মাখিয়ে নিই। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি এর মধ্যে এখন ডিমটা দিয়ে ভালো করে আবার মাখাবো। চিজ কেকের ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি নিচের ক্রাস্টটা রেডি করব। এখন আমি ডাইজেস্টিভ বিস্কিট গুঁড়ার মধ্যে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি ক্রাস্টটা তৈরি করার জন্য। এই যে এখন আমি 3টা এরকম কৌটা নিয়েছি যেখানে আমি ক্রাস্টটা দিয়ে দেব। তার উপর আমি চিজ কেক ব্যাটারটা দেব। লেয়ার যত বেশি হবে তত টেস্টিয়ার হবে। আমি একটু মোটা করেই দিলাম যাতে ইয়ামিয়ার হয়। চলুন আমরা এগুলো এখন চুলার কাছে নিয়ে আমি প্যানে বসিয়ে দেব। আমি করছি নো বেক চিজ কেক, যেটা আমি ওভেন ইউজ করব না কিন্তু চুলায় করব। চলুন এখন চুলায় আমি পানিটা করে দিলাম গরম, ওখানে আমি এগুলো রেখে দেব। চাইলে ঢাকনা দেওয়া যায়, না দিলেও চলে। আমি এখন 3টা কৌটা চুলায় দিয়ে দিলাম গরম পানিতে, দিয়ে এখন আধা ঘন্টা এটা চুলায় রাখবো। চিজ কেকগুলোকে এইভাবে ঢেলে নিলাম একটা প্লেটে। ক্রাস্টটা উপরে আছে, এটাকে আমি এখন নামিয়ে দিচ্ছি সাবধানে। এই 3টাকেই আমি এইভাবে উপর করে নিলাম। তারপর আমি স্ট্রবেরি পাই ফিলিংটা এর উপরে এখন দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার স্ট্রবেরি চিজ কেক।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।